ফ্রেন্ডস, আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি মুচমুচে ডিম ফ্রাই করব, যাকে বাংলা কথায় বলে ডিম ভাজা। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে দিও। তো আমি রেসিপিটা শুরু করব। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি আদা করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, একটুখানি ক্যাপসিকাম নিয়েছি, আলু সেদ্ধ নিয়েছি, আর বেসনটা আমি আলাদাভাবে নেব। ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো মেখে নেবো আমি। অনেকে চামচ ব্যবহার করে, আমি হাতেই ব্যবহার করলাম, তো হাতেই সুবিধা হয়। এবার আমি নুন দেব। আমি এটা ডিমে দিয়ে দেব। ভালো করে গুলে নিয়েছি। এবার আমি তেল দেব। এবার এটা আমি ঢেলে দেব। তেল প্রায় গরম হয়ে গেছে। হয়ে গেছে, এবার প্রায় আমি উল্টে দেবো অন্য পিঠটা হওয়ার জন্য। হয়েছে, আমি এবার তুলে নেব। দেখো খুব ভালো হয়েছে, তোমরাও ট্রাই করবে, খুব ভালো হবে।